সো গাইস আজকে হচ্ছে ক্যাম্পের লাস্ট ডে আর ক্যাম্প ফায়ারের জন্য ফায়ারউড রেডি করা হচ্ছে এখানে। ঘোরাও একটু করে ঘোরাও, রোল করো, অটোমেটিক ধরবে। ব্যাস ব্যাস। এবার সমস্ত গাইডরা ব্যাক সাইড চলে যাও, সমস্ত গাইডরা সবাই পিছনে চলে যাও। ঠিক আছে। আমি সেই দিক হতে আসি, সেই দিক হতে দিনমণি হন উদয়। আমি সেই দিক হতে আসি, সেই দিক হতে দিনমণি হন উদয়। चिसो चिसो आवालेर म उत्तर दिशाबाट आउँदैछु। चिसो चिसो आवालेर म उत्तर दिशाबाट आउँदैछु। चिसो चिसो आवालेर म उत्तर दिशाबाट आउँदैछु। I'm coming from the southern side, floating. I'm coming from the southern side, floating. I'm coming from the southern side, floating. আমাদের এই প্রোগ্রামটা শুরু করার জন্য আমাদের যে ক্যাম্প ইনচার্জ আছে তাকে রিকোয়েস্ট করব এবং আমাদের যে মেম্বার শ্রী অশোক লেপচা, আমি তাদেরকে অনুরোধ করব আমাদের ক্যাম্প ফায়ারটা স্টার্ট করে দেওয়ার জন্য। ফায়ার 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 Campfire burning, draw near up, in the closing, come sing and be merry, যারা যারা আমরা আগুনের পরশমণিটা জানি, কারণ কি এটা আমার যে গুরু ছিল সেই ক্যাম্পফায়ারে আগুনের পরশমণিটা করত। তো যারা যারা জানো আমার সাথে আগুনের পরশমণি, আমিও অতটা জানি না কিন্তু চেষ্টা করবো। ওকে, চলো স্টার্ট। আগুনেরই পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, ও আগুনেরই পরশমণি ছোঁয়াও প্রাণে। নমস্কার। আচ্ছা, আমাদের যে প্রোগ্রাম হোস্ট করবে রাজু শাহ এবং দাবিনী মুখার্জি, তাদেরকে আগে আসার জন্য বলা হচ্ছে এবং প্রোগ্রামের চার্জটা তাদের হাতে চলে যাবে। মাছের ঝোল হইরে क्या हो गया? वो हम भी
সবার লাস্টে কি উঠবে তাপস? তারপর তো হু হা চিনি দুম ধাক্কা করে দুম ধাক্কা সুপ্রদিন দাদা এক হাতে ক্যাপ করতে দিচ্ছে শাবাশ যা আরেকটা লেয়ার হবে জলের মধ্যে করছে এটা বাকি সব লাইন ভারত মাতা কি জয় বন্দে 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 মাউন্টেন ট্রেকার ফাউন্ডেশন কি গুড জব সো গাইস আজকে আমাদের ক্যাম্প শেষ হয়ে গেছে, তো সব টেন্ট যে আছে এটা আনপ্যাক করা হচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে স্টুডেন্টদেরকে নিয়ে। वही इंसान डांटता है जो बहुत प्यार करता है। हम लोग को पता है कि सौरभ सर हम लोग से बहुत प्यार करते हैं, इसलिए बिना डांटे तो कैंप जाता ही नहीं है। एक्चुअली क्लैप में ना हेल्थ के लिए अच्छा होगा, क्योंकि हम लोग का बॉडी का जितना भी पेन है ना वो सब कंप्लीटली दूर हो जाता है। सब मिलकर दो संदीप सेन, जयदीप बर्मन, नेक्स्ट लक्ष्मण दास, संजय बर्मन,